আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। এই কাজটা করতে অনেক সময় লাগছে। হেভি পাওয়ারফুল মেশিন, এই যাবতীয় যত মেশিন বানাচ্ছি তার চাইতে পাওয়ারফুল এটা, এবং খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার 78 ফিট মেশিন, সবগুলো বড় বড় ট্রান্সফর্মার, এটা অনেক বড়। এটা বড় ক্যাপাসিটি, 6টা ছোট আইজিবিটি এসিআর দুটোটাই হেভি পাওয়ারফুল মেশিন। এটা হচ্ছে ভলিউম, এটা টাইমার বুস্টার, এটা টাইমার ওয়ান অফ সুইচ, এটা আইজিবিটি আর এসিআর মোড, আইজিবিটি মোড এসিআর, এটা আইজিবিটির ভলিউম, এটা টাইমার, এটা কন্ট্যাক্ট, এটা আইজিবিটির ফিশিং সাইড, এটা এসিআর এর ফিশিং সাইড। এটা সুইচ আছে, এটা 800 ভোল্ট 600 ভোল্ট, 800 ভোল্ট 600 ভোল্ট, 4টা বড় বড় ক্যাপাসিটি। যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন। এটা জাস্ট অনেক বড় একটা মেশিন, ক্যামেরার ভিতরে আটতেছে না, অনেক দূর থেকে ভিডিও করা লাগছে। তো চেক করি 13 ভোল্ট, এখানে হালকা চেক করবো, করে ছেড়ে দেবো। মালটা ছেড়ে দিতে হবে, আজকে যাবে ভৈরবে যাবে মালটা। তো চেক করি, প্রথমে এসিআর দিয়ে চেক করবো। এটা এসিআর দেন, নাহলে কিন্তু কাজ করবে না। আইজিবিটি আছে, যদি আইজিবিটি দিয়ে কাজ করি দেখেন কাজ করবে না, তো এটাকে এসিআরে দিতে হবে। মাশাআল্লাহ, এখানে 11 চলে আসে। হেভি পাওয়ারফুল একটা মেশিন। এটা আপনার কমসে কম 20 থেকে 25 কেজি ওজনের মাছগুলো আপনি তুলতে পারবেন। তো আমরা একটু তার গলায় দেখব কি পরিমাণ কাজ করে। আলহামদুলিল্লাহ লাগাই নিলাম, এই দেখেন প্রায় 1 ফিটের মতো। আমরা দেখব কত অ্যাম্পিয়ার নেয়।
একবার ভলিউম কম। মিটারটার প্রবলেম। এমনি একবারে লো ভোল্টেজে 35 অ্যাম্পিয়ার, তার সহ আমার গরম হয়ে গেছে। বাপরে বাপ। এতে 40 অ্যাম্পিয়ার এমনি একবার লো ভোল্টেজে নেয়। একটু বাড়ায় দিই। বাপরে বাপ, পাওয়ার দেওয়াই যায় না। সুবহানাল্লাহ। এটা ভলিউম একদম কিন্তু লোড থেকে একটু বেশি, ফুল ভলিউম আছে, বুঝছেন? তো এটা দেখলাম মোটামুটি। দেন আলহামদুলিল্লাহ, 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 একদম কুল, কোনো গরম নাই। তো আমরা এখন আইজিবিটিতে চেক করব। এটা মোটামুটি চেক হয়ে গেছে, ছেড়ে দেবো, বেশি টাইমও নেওয়া যাবে না। আমার মিটারটা এমপিএর মিটারটা প্রবলেম হচ্ছে। এটা এই মূলা লাগাই, তো লাগা নিচে দেখেন, যদি আমরা এই সাইডে থেকে যদি আমরা চেক করি এসিআর আছে, তাহলে কিন্তু কাজ করবে না। দেখেন, কাজ করবে না। যদি আইজিবিটি দিই তখন কাজ করবে। একবারে লো দেওয়া আছে, একটা হাই করে দিই। মাশাআল্লাহ। তো আমরা এখন জাস্ট একটা লোহা গোলাবো ইনশাল্লাহ। তো লাগা নিয়েছি দেখেন, 1.5 ফিটের 1 ফিটের বেশি। তো আমি এম্পিয়ার মিটার লাগাই। সম্ভবত ইনভার্টার প্রবলেম আছে। দিই ভলিউম একবারে কমে দিই। একবারে 51 অ্যাম্পিয়ার নেয়, ভলিউম একবারে কম দিয়ে। বাপরে বাপ, একটু বাড়ায় দিই। ওরে সোনা, দেখছেন এখান থেকে তারই গলে গেল, এইখান থেকে তার পড়ে গেছে। সুবহানাল্লাহ, কি পরিমাণ পাওয়ার, তাহলে চিন্তা করেন। দেখছেন? এখন ওটা খোলা পরে ওখানে লাগাবো। তো লাগাই নিচ্ছি। তো আমরা দেখবো এখন কত অ্যাম্পিয়ার নেয়। একবারে কমায় দিচ্ছি, 68 অ্যাম্পিয়ার। বাপরে বাপ, কমায় দিই। বাপরে বাপ, 35 দেওয়াই যায় না, 35-এতে একবারে ইয়া হয়ে যায়। আলহামদুলিল্লাহ,
যারা নেবেন অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। ইনশাআল্লাহ সামনে যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।